হলো? এখন এখানে দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, এক্ষুনি স্কুল বাস এসে যাবে। মা, আজ স্কুল যেতে ইচ্ছে করছে না। কেন? হঠাৎ স্কুল যেতে ইচ্ছে না করার কারণ কি? আজকে পড়তে মন চাইছে না, ইচ্ছে করছে শুধু খেলতে। আজকের দিনটা ছুটি দাও মা। আচ্ছা, এরকম অযথা বায়না করার কোনো মানে আছে? আর তাছাড়া স্কুলে না গেলে আজকের পড়াটাও তো জানতে পারবে না। শুধু শুধু এইভাবে স্কুল কামাই করে না। নাও, তৈরি হয়ে নাও, এরপর কিন্তু দেরি হয়ে গেলে স্কুল বাসটা মিস করতে হবে। মা গো, আজ যাব না স্কুলে। ইচ্ছে আছে বাঁধন ছিঁড়ে স্বপ্নে যাব ভেসে। রবির আলো মাখবো গায়ে, খেলবো ফুলের সাথে। পড়ার বই বন্ধ করে উড়বো পাখির দলে। তেপান্তরের মাঠ পেরিয়ে সবুজ বনের ফাঁকে আজকে মোরা হারিয়ে যাব দূর অজানা পথে। মাছের মোড়া বন্ধু হব জলের তলায় গিয়ে, ভাসবো নীল আকাশে পরীর ডানায় চড়ে। মা গো, আজ যাব না স্কুলে। ইচ্ছে আছে বাঁধন ছিঁড়ে স্বপ্নে যাব ভেসে। স্বপ্ন দেখতে গেলে আগে যে পড়াশোনাটা ভালো করে করতে হবে। আর ভালো রেজাল্ট না করলে কোনো স্বপ্নই সফল হবে না, কেউ ভালোই বাসবে না। কি হলো, এখনো দাঁড়িয়ে রইলে? নাও, তৈরি হয়ে নাও, এরপর কিন্তু বাবা এসে ভীষণ বকবে। না মা, আজ কিছুতেই স্কুল যেতে ইচ্ছে করছে না। দেখো দেখো পিপলু, এতক্ষণ অনেক ভালো কথাই বুঝিয়েছি, এবার কিন্তু মারবো, আর আমাকে রাগিও না। নাও, তাড়াতাড়ি চলো। না মা, যাবো না। পিপলু, না মা, যেতেই হবে। মা যাবো না। চলো না, চলো, যাবো না। চলো। স্বপ্ন নেই, ইচ্ছে নেই, মন আজ অন্যের হাতে। বন্দি তোরা ওদের জালে, পাবি না ছুটি কিছুতে। স্বপ্ন নেই, ইচ্ছে নেই, মন আজ অন্যের হাতে। বন্দি তোরা ওদের জালে, পাবি না ছুটি কিছুতে। যাও স্কুলে, যাও স্কুলে, যাও স্কুলে, যাও স্কুলে, যাও স্কুলে, যাও স্কুলে। जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंग, विंध्य हिमाचल यमुना गंगा उज्जल जलधि तरंग। উৎসব অনুষ্ঠান মানুষের জীবনে এনে দেয় আনন্দ এবং বৈচিত্র্য। এই মানুষের মধ্যে মেলামেশার সুযোগও করে দেয়। চা শব্দটা একটা চীনা ভাষার শব্দ। চীন দেশেই চা প্রথম পানীয় হিসেবে ব্যবহৃত হয়। সেখানকার যে Have you heard of Robert Bruce? He was the king of Scotland. No, Scotland. চন্দ্রগুপ্ত মৌর্যের পরিচয় নিয়ে মতভেদ আছে। কেউ কেউ বলেন যে তিনি নাকি নন্দ বংশের সন্তান। আচ্ছা, অঙ্ক দেখালে কিন্তু আমি তো আরো অঙ্ক তোমাদের বাড়ির জন্য দিয়ে দিচ্ছি, সেগুলো নোট করে নাও, বুঝলে? 20টা মতন করবে, আমি তো আছি, সেগুলো দিয়ে দেবো, বাড়িতে হোমওয়ার্ক করবে। হ্যাঁ, যত খাটবে দেখবে তোমাদের মাথাও পরিষ্কার হবে, হাত চলবে, হ্যাঁ, এইসব হেঁটে যাবে, বুঝতে পারলে? কুষাণ বংশের সম্রাট। একটা নোট করো।
কমাও, কষ্ট হয়, কষ্ট হয়। পড়ার চাপে চেপে গিয়ে কি করব এই শিক্ষা নিয়ে? অমুক হও, তমুক হও, অমুক হও, তমুক হও। বলে না মানুষ হও। এত রকম পরীক্ষায় আমার খালি কান্না পায়। এত রকম পরীক্ষায় আমার খালি কান্না পায়। কে করলো রে এই নিয়ম? লোকটা বোধহয় খেলার জম। খেলতে কেন অঙ্ক করো, যোগ্য হবার রাস্তা ধরো। কোথায় রাস্তা, কোথায় যাব, কোথায় গেলে শুনতে পাবো? একটু পড়া, অনেক খেলা, গল্প শোনা সন্ধেবেলা, রাতের হাওয়ায় বুকের কাছে স্বপ্ন দেখার গল্প আছে। রাতের হাওয়ায় বুকের কাছে স্বপ্ন দেখার গল্প আছে। মা, ও মা, কোথায় গেলে? মা, তোমার মা বাড়ি নেই, কে একজন এই ছিল, তার সাথে বাইরে গেছে। আমি রোজ স্কুল থেকে ফিরে দেখি মা নেই। আমাকে ছেড়ে রোজ এই সময় কোথায় যে যায়। স্কুল থেকে ফিরেই মাকে দেখতে না পেলে একদম ভাল লাগে না। কি বলি বলো, তোমার মা কি আমাকে বলে যায়? তোমার মার তো তোমার দিকে কোনো খেয়ালই নেই। আচ্ছা, এই রইল তোমার খাবার, আমি চললাম, খেয়ে নিও কিন্তু। আর হ্যাঁ, দরজাটা বন্ধ করে দাও। মা বাবা সারাদিন কেউ বাড়ি থাকে না, সেই রাত অবধি আমাকে রোজ একা একাই থাকতে হয়। তারপর কখন যে ঘুমিয়ে পড়ি, মা বাবার সাথে কোনো গল্পই হয় না। আর রবিবার তো বাবার ক্লাব, মায়ের নানা কাজ। আমার কথা কেউ ভাবেই না, কোনো বন্ধুর বাড়িও নিয়ে যায় না, একটুকুও খেলতে পারি না। আমার বাড়িতে একদম ভাল লাগে না। আমার যেখানে খুশি আমি সেখানে যাব। সব সময় তোমাকে বলে যেতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই। হ্যাঁ, বলতে হবে। তুমি ইচ্ছে করলেই যখন তখন বেরিয়ে যেতে পারো না। আর তাছাড়া ছেলেটাকেও তো দেখার একটা ব্যাপার আছে। যাও বা মা ছিলেন, তাকেও তুমি এখান থেকে চলে যেতে বাধ্য করলে। ও, সব বুঝি আমার জন্যই হয়েছে? তাছাড়া ছেলের জন্য তোমারও দায়িত্ব থাকা উচিত। ও ঠিক আছে, তাহলে আমি টুবাইকে হস্টেলে পাঠাবারই ব্যবস্থা করছি। মা, মা আমি হোস্টেলে যাব না, আমি তোমাদের সাথেই থাকবো। তোমার বাবা যা ইচ্ছে তাই করুক। মা, মা আমি হোস্টেলে যাব না, আমি যাব না, আমি যাব না, আমি হোস্টেলে যাব না, আমি যাব না, আমি যাব না, আমি তোমাদের সাথে থাকবো,
আমি হোস্টেলে যাব না, আমি যাব না, যাব না আমি। এটা একটা নম্বর হয়েছে? আমি সবার কাছে মুখ দেখাবো কি করে? আর তাছাড়া শ্রেয়ার থেকে কি করে তুমি কম নম্বর পেলে? মা, মায়ের পরের বার ঠিক বেশি পাবো দেখো। দেখো কোয়েল, পড়াশোনায় আরো বেশি করে মন দিতে হবে ভালো রেজাল্ট করতে হলে। খেলাধুলো, বাইরে যাওয়া সব সব তোমার বন্ধ। এর পরের পরীক্ষায় শ্রেয়ার থেকে বেশি নম্বর তোমাকেই তুলতে হবে, না হলে ওর মার কাছে আমি মুখ দেখাতে পারবো না, মনে রেখো কিন্তু। আচ্ছা, শ্রিয়া তো আমার বন্ধু, ও পড়াশোনায় আমার থেকে অনেক ভালো, ও তো বেশি নম্বর পাবেই। আমিও চেষ্টা করি, কিন্তু ওর থেকে বেশি নম্বর পাই না। মা সেটা কিছুতেই বুঝতে চায় না, শুধু বলে তোমাকে সব সময় ওর থেকে বেশি নম্বর পেতেই হবে। সারাদিন শুধু পড়াশোনাই করি, আঁকা, নাচ, গান সবই তো বন্ধ। সারাদিন এত চাপ আমার একটুও ভালো লাগে না। ইচ্ছে করে ছুটি পেয়ে অনেক অনেক দূরে চলে যেতে, ইচ্ছে করে খেলতে, নাচতে, গাইতে, কিন্তু কিছুই হয় না। পাখিরা কি সুন্দর, এ ডাল থেকে ও ডালে, এ গাছ থেকে ও গাছে নেচে গেয়ে ঘুরে বেড়ায়। ওদের তো কেউ বারণ করে না, তাই আমারও ইচ্ছে করে পাখি হয়ে ওদের মতো হারিয়ে যেতে। ইচ্ছে করে ওদের মতো অনেক অনেক দূরে উড়ে যেতে। তোমরা ভাই এখানে বসে আছো কেন? মনের দুঃখে। তোমাদের নাম কি? আমার নাম পিপলু। আমি শিমলি। আর আমি হচ্ছি কোয়েল। তোমরাও কি আমার মতো বাড়ি থেকে এখানে পালিয়ে এসেছো? হ্যাঁ, মা বাবা সবাই সারাক্ষণ শুধু বলে পড়াশোনা করতে। আচ্ছা বলো তো, সারাদিন স্কুল থেকে এসে একটু খেলতে, ঘুরতে, বেড়াতেও তো ইচ্ছে করে। আগে ঠাকুমা যাও গল্প বলতো, এখন পড়ার চাপে মা তাও শুনতে দেয় না, বকে পড়তে বসিয়ে দেয়। শুধু পড়া আর পড়া, ভালো লাগে না। আর আমার বাবা মা তো সবসময় শুধু নিজেদের নিয়েই ব্যস্ত, আমার কথা ভাবেই না। আর জানো, আমার বাবা মা শুধু ঝগড়া করে, আমাকে বলে হোস্টেলে পাঠিয়ে দেবে। আমি তাই মনের দুঃখে ঘর থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। আর তুমি? আমাকে কেউ বলেন যখন গল্প শুনবে নাকি, তাকেই বলি সময় তো নেই, অনেক কাজ যে বাকি। হাসতে হাসতে বলেন তিনি, এমন কি কাজ করো? এইটুকু এক পুচকে মেয়ে, এই পুতুলটা ধরো। তখন বলি, আমায় এখন পুতুল দেখলে হাতে সবাই ভীষণ বকা দেবে, পারবেই না থামাতে। দিদার কোলে বসতে বারণ, গল্প শোনাও মানা। কোন পুতুলের কি নাম ছিল বলতেই পারবো না। বছর দুয়েক মেলায় যায়নি মামার বাড়ি। খেলা ঘরের সঙ্গে আমার 3 বছরের আড়ি। বন্ধু ছিল সিটিং, তাতাই, কাকন, দোয়েল, হেনা। সবাই এখন ভুলেই গেছে, চিনতেও পারবে না। দাদার সঙ্গে মিষ্টি আড়ি, ছুটির দুপুরগুলো একটাও নেই ফোটে না আর ভাবের বকুল ফুলো। আমার শুধু পড়ার কথা, সকাল বিকেল যত, হেলা ফেলার সময় এখন নেই আমার অত। বাবার কোলে বসতে গেলেই বলেন আদর পড়ে, যোগের অঙ্কে তোমার মতন কেউ কি বিয়োগ করে? ও, তুমিও তাই আমার মতো বাড়ির থেকে এখানে পালিয়ে এসেছো? হ্যাঁ গো। তাহলে এসো, আজ থেকে আমরা সবাই বন্ধু হই। পাশেই কারুর একখানা হাত ধরো, কাছেই কাউকে তোমার বন্ধু করো।
নিশ্চয় রাখে বন্ধু হবার টানে, তার হাতটার ধরছি আমার গানে গানে, পাশেই কারুর একখানা হাত ধরো, কাছেই কাউকে তোমার বন্ধু করো, দূরেও রয়েছে বন্ধু মিষ্টি হেসে, হয়তো কোথাও হয়তো অন্য দেশে। জানো, মাঝে মাঝে মনে হয় যদি স্বপ্নরাজ্যে যেতে পারতাম তাহলে হরেক রকম ফুলেদের সাথে নাচতে গাইতে পারতাম। ঠিক বলেছ, কিন্তু স্বপ্ন দেখব কখন? সারাদিন তো স্কুল আর তারপরেই পড়াশোনা। তাই পাখিদের যখন দেখি আমারও ইচ্ছে করে ওদের সাথে উড়ে গিয়ে সুন্দর সুন্দর পরিদের দেশে চলে যেতে। আচ্ছা, তোমাদের কখনো ইচ্ছে করে না জলের তলায় অনেক অনেক মাছেদের সাথে খেলতে? জানো তো, আমার ইচ্ছে করে ফুল হতে, কিন্তু আমাদের এত ইচ্ছে সত্যি করবে কে? ইচ্ছে ইচ্ছে হয়েই থাকবে, কেউ তো আর আমাদের স্বপ্নরাজ্যে নিয়ে যাবে না। ঠাকুমার ঝুলিতে অনেক জাদুকরের কথা আছে, ঠাকুমার কাছে শুনেছি। তেমন যদি কোনো জাদুকরের দেখা পাই তাহলে খুব মজা হবে না? ঠিক বলেছ, এমনই এক আশ্চর্য জাদুকর যে আমাদের যা ইচ্ছে হয় তাই করতে স্বপ্নরাজ্যে নিয়ে যাবে। সে তো গল্পেতে হয়, সত্যি সত্যি কখনো হয়? একি হঠাৎ কেমন যেন সব অন্ধকার হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? আমার ভীষণ ভয় করছে। চলো চলো বাড়ি ফিরে যাই। না না, বাড়ি ফিরবো না। বাড়ি ফিরে গেলে তো আর স্বপ্ন দেখা হবে না। ওই দেখো, কত রং বেরঙের আলো, কে যেন অদ্ভুত পোশাক পরে আমাদের দিকে এগিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো কে যেন আমাদের দিকে এগিয়ে আসছে। কে তুমি? আমি পথিক, ওই অচিন দেশের। ঠিকানা জানি স্বপ্নরাজ্যের। তোমরা তো হলে পিপলু, টুবাই, কোয়েল, শিমলি, বন্ধু চারজনে। নিয়ে যাব তোমাদের আমারই সনে। তুমি আমাদের স্বপ্নরাজ্যে নিয়ে যাবে? সত্যি সত্যি আমরা স্বপ্নরাজ্যে যাব? যাব এক রাজার দেশে। যদিও মানুষ রাজা নয় সে, অদ্ভুত হাবে ভাবে জাদুকরি স্পর্শে। চল যাব তোকে নিয়ে এই নরকের অনেক দূরে, এই মিথ্যে কথার মেকি শহরের সীমানা ছাড়িয়ে। ও চল যাব তোকে নিয়ে এই নরকের অনেক দূরে, এই মিথ্যে কথার মেকি শহরের সীমানা ছাড়িয়ে। এখানে মন মনে নেই শরীরে, এখানে প্রেম ধীরে গেছে হারিয়ে। নরকের অনেক দূরে, এই মিথ্যে কথার মেকি শহরের সীমানা ছাড়িয়ে। দেখি কত সুখী দম্পতি হাসি মুখে বাস করে শহরের ম্যানশন গুলোয়, আর হাসি মাখা এ শহরই আমাকে ছাড়িয়ে ঘরে নামিয়েছে পথের ধুলোয়।
দেখি কত প্রেম ভালোবাসা, একসাথে ওঠা বসা, মমতা হৃদয়েতে লুকোনো। তবু আমি কেন বসে আছি পথে একা একা, শুধোয়নি কেউ একজনও। এখানে মন মনে নেই শরীরে, এখানে প্রেম ভিড়ে গেছে হারিয়ে। আয় রে আয় রে আয়, কে কে যাবি, কে কে যাবে যাবে। ও আয় রে আয়, কে কে যাবি। চল যাব তোকে নিয়ে এই নরকের অনেক দূরে, এই মিথ্যে কথার মেকি শহরে সীমানা ছাড়িয়ে। ও চল যাব তোকে নিয়ে এই নরকের অনেক দূরে, এই মিথ্যে কথার মেকি শহরে সীমানা ছাড়িয়ে। এখানে মন মনে নেই শরীরে, এখানে প্রেম ভিড়ে গেছে হারিয়ে। আয় রে আয়, কে কে যাবি, কে কে যাবি, কে কে যাবি। ও আয় রে আয়, কে কে যাবি। আয় রে আয়, কে কে যাবি, কে কে যাবি। ও আয় রে আয়, কে কে যাবি। ও অচিন দেশের প্রতীক, তুমি কোথায় গেলে? তোমাকে দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, আমরা কোথায় এলাম বলো তো? এসব কিসের আওয়াজ? আমার ভীষণ ভয় করছে। আমাদেরও ভীষণ ভয় করছে। অচিন দেশের প্রতীক যে বললো আমরা ভূতের রাজার দেখা পাবো, সে আমাদের স্বপ্ন রাজ্যের হদিশ দেবে, কিন্তু কিন্তু আমরা কোথায় এলাম? আচ্ছা, অচিন দেশের পথিক কোনো দুষ্টু লোক নয় তো? আমার ভীষণ ভয় করছে। চলো চলো, কোথাও লুকিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, তাই চলো। ওই যে ওখানে একটা গাছ দেখা যাচ্ছে, চলো চলো আমরা ওই গাছের পেছনে লুকিয়ে থাকি। হ্যাঁ, ঠিক বলেছো। কোথায় গেলি, ভয় পেয়ে লুকিয়েছিলি, চিন্তা কাছে গেলি। ভয় পাওয়ার কিছু নেই, আমরা শুধু আনন্দ দেই। নাচ গান কত কিছু, চলে এসো পিছু পিছু। নেই বই নেই খাতা, মনেতে শুধু সবুজ মাথা। ভূত হলেও বন্ধু মোরা, তাই তো তোদের কাছে আমরা। ও তুমি সেই ভূতের রাজা যে আমাদের স্বপ্ন রাজ্যে নিয়ে যাবে, তোমাকে জানাই আমাদের প্রণাম। হ্যাঁ, আমি
তুমি সেই মুহূর্তে না যা আর ওরা হলো কেমবা কেমবা অপসরা অম্বিকা আমার এই হাতে গড়া এবার নাচ শুরু করা যাক ধরদার বিকাল বাদ্যি মাজা নিচে গে তোদের দিয়ে মজা নাতি নিতা নাতি তিনটা সারে রে গাগা মাজা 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 এক একটি এক সবাই মিলে দেখ সবাই মিলে দেখ এক একটি এক দুই একটি দুই ছোট্ট জীবন ভয় ছোট্ট জীবন ভয় ছোট্ট জীবন ভয় তিন একটি তিন নাচে দিন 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 চার একটি চার স্বপ্ন দেখে না স্বপ্ন দেখে না পাঁচ একটি পাঁচ সবাই মিলে বাঁচ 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 ছয় একটি ছয় ওনার চাপ নয় ওনার চাপ নয় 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 সাত একটি সাত হাতে ধরে হাত আট একটি আট সাতটাকে কাট কাট কাট
শব্দটাকে কাট, নয় কে নয়, নয় কে কর জয়, নয় কে কর জয়, এক নয় কে কর জয়, 10 কে 10, মানুষ হয় বস, বস মানুষ হয় বস, বস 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 মানুষ হয় বস, বস বস মানুষ হয় বস। কেমন লাগলো উইর, একটু সিংহি তোমায়, আর যদি দেখা না পাই নানান আলোয় আনিয়ে দিলাম, তোমাদের তো কাছে পেলাম। আনন্দেতে তোমরা থেকো, যেখানে খুশি সেখানে যেও, ভালোবেসেই কাছে দেখো, আমাদের বন্ধু ভেবো। এবার আমরা চলে যাই, টাটা, বাই বাই, টাটা বাই বাই, টাটা বাই বাই, বাই বাই। দেখো দেখো, চারিদিকে কত রং বেরঙের মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূতের রাজা আমাদের জলের তলায় নিয়ে গেছে। যেন আমি ভূতের গল্প শুনলেই ভয় পেতাম, আর এই ভূতের রাজা কি ভীষণ ভালো, এই আমাদের মনের কথা জানে। দেখো দেখো, মাছগুলো কেমন যেন আমাদের সাথে খেলা করছে, দেখো। ওই দেখো কি সুন্দর ফুলের বাগান, কত রং বেরঙের ফুল। হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে। এ এক অদ্ভুত জাদুকরের দেশ। আমি এক অদ্ভুত জাদুকর।
খেলবে না। আমারও মন খারাপ লাগছে। আমারও। আচ্ছা, আমরা কি আর খেলতে পারবো না? কেউ কি আর আমাদের কাছে স্বপ্ন নিয়ে আসবে না? চলো আবার আমরা ভূতের রাজাকে ডাকি। আর কি ভূতের রাজা আসবে? এবার মনে হয় আমাদের বাড়ি ফিরতে হবে। না না, বাড়িতে আর যাব না। এত মজা ছেড়ে বাড়ি আর ফিরবো না। ঠিক বলেছো, বাড়ি গেলেই তো সেই পড়া আর পড়া। আচ্ছা, পিপলুকে তো দেখতে পাচ্ছি না। পিপলু কোথায়? না না, এই স্বপ্নের দেশ ছেড়ে আমি যাব না, আমি যাব না। ভূতের রাজা আমাকে স্বপ্নের দেশে নিয়ে চলো। আমি বাড়ি যাব না, আমি যাব না, কিছুতেই না। না, আমি যাব না। পিপলু, আয় পিপলু, কি হয়েছে? স্বপ্ন দেখছিলি? হ্যাঁ। কিসের স্বপ্ন? ভূতের স্বপ্ন নিশ্চয়ই দেখছিলি। কতবার বারণ করেছি যে কখনো ভূতের গল্প কারোর কাছ থেকে শুনবে না। নাও, তৈরি হয়ে নাও, এখন স্কুলের বাস এসে যাবে। না মা, আমি স্কুলে যাব না। কেন? আমাদের খুশি। আমরা হারিয়ে গেছি মনের দেশে, স্বপ্নের রাজ্যে, যেখানে শুধু পড়া নয়, আছে নাচ, গান, খেলা, আরো কত কি যে। ভূতের রাজার বন্ধুত্বে আমরা পেয়েছি অনেক আনন্দ সেই দেশে। আমাদের স্বপ্ন কেড়ে নিও না, দাও স্বাধীনতা ছোট্ট এই জীবনে। আজ ওরা বাঁধন টুটে পাড়ায় ছুটে মনের আনন্দে। আমায় ঝেড়ে ধীরে ধীরে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ঝেড়ে ধীরে ধীরে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ঝেড়ে ধীরে ধীরে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে। আরে রে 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 আমায় ঝেড়ে ধীরে ধীরে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ঝেড়ে ধীরে ধীরে। আরে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে। আরে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে। হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, আত্মহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে। আরে রে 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 আমায় ঝেড়ে ধীরে ধীরে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ঝেড়ে ধীরে ধীরে। আমি অচিন দেশের পথিক। ছোট ছোট শিশুদের আমি আনন্দ দিতে চেষ্টা করি, কিন্তু আজকের এই ইঁদুর দৌড়ে আমি পরাজিত। সভ্য সমাজের প্রগতিতে, পড়াশোনার চাপে ওরা যে স্বপ্ন হারিয়ে ফেলেছে তা ফিরিয়ে দিতে আমি অপারগ। উচিত অনুচিতের প্রশ্নে আমার মন আজও চঞ্চল, তাই কিছু কথা বলে যাই। আজকের এই ছোট্ট শিশুরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মনের স্বপ্ন সার্থক করাটাই পিতামাতাদের কাম্য। শিশুরাই ভবিষ্যতের দায়িত্বশীল নাগরিক, সুতরাং তাদেরকেই যথাযথভাবে মানুষ করা আমাদের একমাত্র উদ্দেশ্য। আমরা জানি একটা সমাজকে, একটা দেশকে সত্যিকারের আদর্শ রূপ দিতে গেলে চাই ব্যক্তি, দম্পতি, গৃহ সমাজের প্রকৃষ্ট উন্নয়ন। সেক্ষেত্রে শিশুর শিক্ষার গুরুত্ব অপরিসীম। তাই বাল্য থেকেই শিশুর শিক্ষা হোক মুক্ত, স্বাধীন। সেখানে আমাদের শপথ হোক
ছোট্ট কুঁড়ি বিকশিত হোক। শুধু পড়াশোনা নয়, শিশুদেরকে তাদের মতো করে বড় হতে দেওয়াই উচিত। তাই স্বাধীন সত্তায় প্রকৃতির কোলে তারা বেড়ে উঠুক আপন খেয়ালে। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? এই কি তোদের চাওয়া নাকি ভর করেছে কালের ভূত? ভূতে পাওয়া ছেলের দল কেবল বড়